ভাই আজকে 1 সেকেন্ডে চা বানায় দেখাবো। কি বলেন ভাই, চা বানাইতে 5-10 মিনিট সময় লাগে, 1 সেকেন্ডে আপনি চা কিভাবে বানাবেন? 1 সেকেন্ডে ভাই, এই যে দেখেন ইনস্ট্যান্ট যে গরম পানিটা, এই যে দেখেন আচ্ছা, যে কল নিয়ে আসছে এটাতে ইনস্ট্যান্ট 1 সেকেন্ডে পানি গরম হবে। 1 সেকেন্ডে পানি গরম হবে? 1 সেকেন্ডে পানি, এই যে দেখেন পানির টেম্পারেচারটা কত আছে, টেম্পারেচার উঠতেছে। ঠিক আছে, এই যে দেখেন। আচ্ছা, এটা গরম আছে নাকি কিভাবে বুঝবেন? এই যে গরম দিয়ে দিলাম। আচ্ছা, ওকে, পানি নিয়ে নিলাম। দেখেন 1 সেকেন্ডেই নাকি পানি গরম হবে এবং চাও নাকি করে খাওয়াবে। এই দেখেন ভাই, ও রে ভাই, দেখছেন? কালার তো চলে আসছে ভাই। কালার তো আসবেই ভাই, একবারে দেখছেন কিভাবে ধোঁয়া উঠতেছে ভাই। আচ্ছা, ধোঁয়া উঠতেছে। একবারে গরম পানি, আমি যে কাপটা ধরে রাখছি আমার গরম হাত হয়ে যেতেছে। আচ্ছা দেখেন, এইটা যদি পানি গরম না হতো তাহলে কিন্তু কালার আসতো না। এই যে রং চা হয়ে আমি গেছে। একটু দেখাই, দেখেন এইটা যদি গরম না হতো তাহলে কিন্তু চায়ের কালার আসতো না। এটা কি দেওয়ার সাথে সাথেই গরম পানি? সাথে সাথে গরম পানি ভাই। আচ্ছা, এইটা কি দেখেন কি কল আনছেন ভাই? এটা হচ্ছে আপনার লোটাস ব্র্যান্ডের।